Hello lovely viewers, welcome back to Unique Learning English and welcome to all. I hope all of you are fit and fine by the mercy of Almighty Allah. I am also fine. Dear learners, today I will discuss sentence connector part 2 অর্থাৎ বিগত ক্লাসে sentence connector part 1 আলোচনা করেছি। আজকের sentence connector part 2 তে sentence connector এর যে বিস্তারিত আলোচনা প্লাস এক্সারসাইজ কিভাবে আনসার করতে হয় এবং পরীক্ষাতে যেভাবে আসে এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সকলেই ক্লাসটি দেখে উপকৃত হবেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন নোটিফিকেশন অপশন যাতে দ্রুত ক্লাস আপলোড করার সাথে সাথে পেয়ে যান। লেট আস ডিসকাস ইন ডিটেইলস। প্রথমত আজকে যা আলোচনা করব সেন্টেন্স কানেক্টর পার্ট 2 তে ইউজেস অফ সাম কানেক্টরস, গুরুত্বপূর্ণ কিছু কানেক্টর সম্পর্কে আলোচনা করব। পরবর্তীতে কি করব, এক্সারসাইজ আলোচনা করে বোঝানোর চেষ্টা করব কিভাবে সেন্টেন্স কানেক্টর আনসার করতে হয়। চলো একটু বিস্তারিত আলোচনা করে নেই। ইউজেস অফ সাম কানেক্টরস, প্রথমত যে বিষয়টি সিরিয়াল নাম্বার 1 সেটি হচ্ছে উদাহরণস্বরূপ অর্থে যেসব কানেক্টরের ব্যবহার হয় সে সম্পর্কে একটু আলোচনা করব। কি বিষয়ে? উদাহরণস্বরূপ বা এক্সাম্পল দেওয়ার ক্ষেত্রে, উদাহরণ প্রসঙ্গ তুলনা বা উদাহরণ দেওয়ার ক্ষেত্রে যে ধরনের কানেক্টরস এর ব্যবহার হয়ে থাকে এগুলো আমরা একটু দেখে নিব। যেমন উদাহরণস্বরূপ অর্থে ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স, সাসেস, নেমলি, ইন আদার ওয়ার্ডস বসে থাকে। যেমন একটু এক্সাম্পল আমরা দেখে নেই। Many birds are called birds of prey. For example, for instance, namely such as the eagle, the albatross, the vulture, etc. এটি একটি এক্সাম্পল আমরা দেখে নিলাম। দেন সিরিয়াল নাম্বার 2 হচ্ছে কারণ অর্থে কি কি কানেক্টরস বসে থাকে। কারণ অর্থে কি কি কানেক্টরস বসে একটু দেখে নেই। যেমন কারণ অর্থে সিন্স, ফর, বিকজ, এজ, হোয়াই বসে থাকে। যেমন কয়েকটি এক্সাম্পল আমরা দেখে নেই। Example 1, Sufyan could not come to college since for because he was sick. এখানে কারণ অর্থে এই ধরনের কানেক্টরস এর ব্যবহার হয়েছে। দেন নেক্সট এক্সাম্পল আমরা দেখে নেই। We do not know why Belal is absent. এখানে কারণ অর্থে why বসেছে। দেন সিরিয়াল নাম্বার 3, রিলেটিভ প্রোনাউনের ব্যবহার। রিলেটিভ প্রোনাউনও কানেক্টর হিসেবে কনজাংশন হিসেবে বসে থাকে। কানেক্টরস কনজাংশন একই অর্থ, প্রতিশব্দ একই অর্থ মিন করে, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের ব্যবহার দেখে নিব। রিলেটিভ প্রোনাউন কানেক্টরস হিসেবে সেন্টেন্সে বসে থাকে। দুটি বাক্যকে সম্বন্ধ স্থাপন করার ক্ষেত্রে রিলেটিভ প্রোনাউনের ব্যবহার হয়ে থাকে। রিলেটিভ প্রোনাউন কি কি? যেমন হু, হুইচ, হুম, হুজ, what, whatever, whichever, etc. এইগুলো রিলেটিভ প্রোনাউন হিসেবে কানেক্টরস হিসেবে সেন্টেন্সে ব্যবহার হয়ে থাকে। চলো আমরা এক্সাম্পল একটু দেখে নেই। যেমন প্রথম এক্সাম্পলটি হচ্ছে হু। হু এর বাংলা কি? যে, যিনি, যারা। এখন আমরা একটা এক্সাম্পল দেখে নিব। আই নো দ্য ম্যান, ব্র্যাকেটে কি আছে? হু কেম হিয়ার ইয়েস্টারডে। হু এর এক্সাম্পলটা আমরা দেখে নিলাম। দেন নেক্সট এক্সাম্পল হুম। হুম এর বাংলা হচ্ছে যাকে বা যার। এখানে হুম দ্বারা এক্সাম্পলটা দেখে নেই। দ্য ম্যান, ব্র্যাকেটে কি আছে? হুম ইউ ম্যাট ইয়েস্টারডে ইজ মাই আঙ্কেল। আমরা দেখে নিলাম হুম দ্বারা। তারপরে হচ্ছে হুজ। হুজ এর ব্যবহারটা একটু দেখে নেই। হুজ এর বাংলাটা হচ্ছে যার বা যাদের। এখন এক্সাম্পলটি দেখে নেই। দিস ইজ দ্য বয়, ব্র্যাকেটে কি আছে? হুজ পেন হ্যাজ বিন লস্ট। হুজ এর এক্সাম্পলটি দেখে নিলাম। তারপরে নেক্সট এক্সাম্পল হচ্ছে হুইচ। হুইচ এর বাংলা হচ্ছে যার বা যেটি। এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে যখন হুইচ বসবে যার অথবা যেটি অর্থে বসবে। দিস ইজ দ্য বুক, ব্র্যাকেটে কি আছে? হুইচ আই ওয়ান্ট। দিস ইজ দ্য বুক হুইচ আই ওয়ান্ট, এইটি হচ্ছে বই যেটি আমি চাই। এখানে হুইচ এর ব্যবহার দেখে নিলাম। তারপরে নেক্সট এক্সাম্পল দেখে নিব দ্যাট দ্বারা। দ্যাট রিলেটিভ প্রোনাউন হিসেবে কিভাবে বসে। যেমন দ্যাট এর বাংলা হচ্ছে যে বা যা। দিস ইজ দ্য হাউস, ব্র্যাকেটে আছে কি? দ্যাট হি বট লাস্ট ইয়ার। এখানে দ্যাট এর এক্সাম্পল দেখে নিলাম। দেন হোয়াট দ্বারা কিভাবে রিলেটিভ প্রোনাউন হোয়াট হিসেবে বসে একটু দেখে নেই। হোয়াট, যা। এখানে কি হবে? হোয়াট ইউ সেড ইজ নট ট্রু। এখানে হোয়াট কি হিসেবে বসেছে? রিলেটিভ প্রোনাউন হিসেবে বসেছে। হোয়াট ইউ সেড ইজ নট ট্রু, এখানে প্রথমেই হোয়াট ব্র্যাকেটে আছে এবং রিলেটিভ প্রোনাউন হিসেবে সেখানে বসেছে। তারপরে নেক্সট এক্সাম্পলটি দেখে নিব। সেটি হচ্ছে হোয়াট এভার। হোয়াট এভার এর বাংলা হচ্ছে যা কিছু। হোয়াট এভার এর বাংলা হচ্ছে কি? যা কিছু। আই উইল গিভ ইউ, ব্র্যাকেটে কি আছে? হোয়াট এভার ইউ ওয়ান্ট, আমি তোমাকে দিব তুমি যা চাও। এখানে হোয়াট এভার
রিলেটিভ প্রোনাউন হিসেবে বসেছে। দেন সিরিয়াল নাম্বার 4 হচ্ছে কোন সার সংক্ষেপ বা উপসংহার প্রকাশ করতে নিম্নের লিঙ্কিং ওয়ার্ড সমূহ ব্যবহৃত হয়। কি অর্থে? কোন সার সংক্ষেপ বা উপসংহার প্রকাশ করতে নিম্নের লিঙ্কিং ওয়ার্ডস এর ব্যবহার হয়ে থাকে। লিঙ্কিং ওয়ার্ডস গুলো কি কি একটু আমরা দেখে নেই। যেমন ইন ব্রিফ, ইন শর্ট, টু সাম আপ, টু সামারাইজ, অন দ্য হোল, অ্যাবাভ অল ইত্যাদি কোন সার সংক্ষেপ বা উপসংহার প্রকাশ করতে লিঙ্কিং ওয়ার্ডস হিসেবে, কানেক্টরস হিসেবে বসে থাকে। আমরা এক দুটি এক্সাম্পল দেখে নেই। যেমন এক্সাম্পল নাম্বার 1 হচ্ছে সুফিয়ান ইজ স্টুডিয়াস, সিনসিয়ার এন্ড অবিডিয়েন্ট। ইন শর্ট হি ইজ ব্রিলিয়ান্ট। এখানে ইন শর্ট কি হচ্ছে? সার সংক্ষেপ বা উপসংহার করতে ইন শর্ট বসেছে। ইন শর্টের জায়গায় আমরা লিখতে পারবো ইন ব্রিফও লিখতে পারবো, টু সাম আপও লেখা যাবে, যে কোনো একটি লেখা যাবে। একই অর্থ। ইন শর্ট, ইন ব্রিফ, তারপর টু সাম আপ, টু সামারাইজ, অন দ্য হোল সবগুলোর অর্থ একই। অর্থাৎ আমরা জানলাম কি এইসব কানেক্টরস, লিঙ্কিং ওয়ার্ডস কোন সার সংক্ষেপ বা উপসংহার প্রকাশ করতে বসে থাকে। দেন সিরিয়াল নাম্বার 5 হচ্ছে ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে ব্যবহৃত লিঙ্কিং ওয়ার্ড সমূহ আমরা জেনে নিব। কি অর্থে? অর্থাৎ কোন ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে যেসব লিঙ্কিং ওয়ার্ডস বসে থাকে এইসব সম্পর্কে এখন একটু জানবো। যেমন ফার্স্ট, ফার্স্টলি, at first, in the first place, at the beginning, তারপরে হচ্ছে in the end, at the end, lastly, at last, finally, to sum up, in conclusion, to conclude, তারপর হচ্ছে next, afterwards, after that, then এইগুলো কি করতে বসে? কোন ঘটনার ক্রম বা ধারাবাহিকতা প্রকাশ করতে এই ধরনের লিঙ্কিং ওয়ার্ডস এর ব্যবহার হয়ে থাকে। চলো কয়েকটি এক্সাম্পল আমরা দেখে নেই। বেলাল got 2 wickets at the beginning of the match. কি? বেলাল got 2 wickets at the beginning of the match. এই প্রথম এক্সাম্পলটি আমরা দেখে নিলাম। তারপরে নেক্সট এক্সাম্পলটি একটু দেখে নিব। সুফিয়ান got 5 wickets at the end of the match. অর্থাৎ খেলার শেষে সুফিয়ান 5টি উইকেট পেয়েছিল। অর্থাৎ কোন ঘটনার ক্রম বা ধারাবাহিকতা প্রকাশ করতে এইসব কানেক্টরস এর ব্যবহার হয়ে থাকে। ডিয়ার লার্নার্স, এখন সিরিয়াল 6 এ একটু দেখে নিব। 6 এ কি আছে একটু দেখে নেই। পূর্বে যা বলা হয়েছে বা করা হয়েছে তার ফলশ্রুতিতে যা দাঁড়িয়েছে তা প্রকাশ করতে ব্যবহৃত লিঙ্কিং ওয়ার্ড সমূহ কি কি একটু দেখে নিব। যেমন সো, দেয়ারফর, as a result, as a consequence, consequently, eventually, this, naturally, hence, etc. চলো কয়েকটি এক্সাম্পল একটু দেখে নেই। যেমন সুফিয়ান was absent from the class, as a result, as a consequence, consequently, এগুলো হচ্ছে একই অর্থ ধারণ করে। অর্থাৎ পূর্বে যা বলা হয়েছে এবং তার ফলশ্রুতিতে, ফলশ্রুতি কি? he could not bring the homework। অর্থাৎ এক্সাম্পলটি কি দাঁড়িয়েছে? সুফিয়ান was absent from the class, as a result, as a consequence, consequently, he could not bring the homework. Then next example একটু দেখে নিব। জালাল walked 5 miles, so therefore he is feeling tired। এখানে জালাল 5 মাইল হেঁটেছিল সেজন্য বা সে কারণে, so therefore সে কারণে বা সেজন্য, he is feeling tired সে ক্লান্ত বোধ করছে। এখানে পূর্বে যা বলা হয়েছে তার ফলশ্রুতি বা ফলাফল অর্থে এই ধরনের কানেক্টরস, লিঙ্কিং ওয়ার্ডস এর ব্যবহার হয়ে থাকে। দেন সিরিয়াল নাম্বার 7 এ কি আছে একটু দেখে নিব। অতিরিক্ত তথ্য প্রদান করতে ব্যবহৃত লিঙ্কিং ওয়ার্ড সমূহ। অর্থাৎ অতিরিক্ত কোনো ইনফরমেশন বা কোনো তথ্য প্রদান করার ক্ষেত্রে যে ধরনের লিঙ্কিং ওয়ার্ডস ব্যবহার হয়ে থাকে এই ধরনের কি কি একটু দেখে নিব। যেমন and, either or, neither nor, both and, or, as well as, not only but also, in addition, besides, moreover, furthermore, apart from, to, similarly, etc. এইগুলো কি অর্থে? অতিরিক্ত তথ্য প্রদান করতে লিঙ্কিং ওয়ার্ডস হিসেবে, সেন্স কানেক্টর হিসেবে, কানেক্টরস হিসেবে বসে থাকে। চলো কয়েকটি এক্সাম্পল আমরা দেখে নেই। যেমন প্রথম এক্সাম্পলটি হচ্ছে কি? আইদার ইউ অর ইউর ব্রাদার হ্যাজ ডান ইট। এখানে আইদার অর অর্থে বসেছে। আইদার অর দ্বারা যে কোনো একজনকে বোঝানো হয়, দুইয়ের মধ্যে যে কোনো একজন। তারপরে নেক্সট এক্সাম্পল দেখে নিব। নাইদার বিনা নর হার সিস্টার হ্যাজ ডান ইট। বিনা নতবা তার বোন এটি করিয়াছে, যে কোনো একজন, নাইদার নর, অর্থাৎ নাইদার বিনা নর হার সিস্টার হ্যাজ ডান ইট। দেন নেক্সট এক্সাম্পল
সেটি হচ্ছে সুফিয়ান as well as his friend will visit us। এখানে as well as অর্থ কি, এবং ও অর্থে, অর্থাৎ as well as এর আগের পার্সন অনুসারে পরে ইয়ে বসবে দুইজনের মধ্যে, সেখানে কি অতিরিক্ত তথ্য প্রদান করবে। সুফিয়ান একা নয়, তার বন্ধু সহ ভিজিট করবে। এখানে as well as অর্থ কি বসেছে, কনজাংশন হিসেবে, লিঙ্কিং ওয়ার্ড হিসেবে আগের সাবজেক্টটা পরেরটার সাথে সামঞ্জস্য এবং সম্পর্ক স্থাপন করেছে। তারপর নেক্সট এক্সাম্পলটি আমরা দেখে নিব, দ্য ম্যান হ্যাজ a factory, besides moreover furthermore he has a new car। অর্থাৎ অতিরিক্ত প্রদান, অধিকন্তু তাছাড়া, এখানে besides বসেছে, moreover furthermore, তিনটার অর্থ প্রায় একই, অধিকন্তু তাছাড়া এই অর্থে বসে অতিরিক্ত তথ্য প্রদান করতে। অর্থাৎ এক্সাম্পলটি কি, দ্য ম্যান হ্যাজ এ ফ্যাক্টরি, তারপরে কি বসেছে besides moreover furthermore, যে কোনো একটি বসাইলেই হবে। হি হ্যাজ আ নিউ কার, তার আরো কি আছে, একটি নতুন গাড়ি আছে। অতিরিক্ত তথ্য প্রদান অর্থে এখানে বিসাইডস মোরওভার ফার্দারমোর এর ব্যবহার হয়েছে। তারপর নেক্সট এক্সাম্পলটি দেখে নিব, আওয়ার প্রিন্সিপাল ইজ নট অনলি সিনসিয়ার বাট অলসো এফিসিয়েন্ট। অর্থাৎ আমাদের প্রিন্সিপাল অধ্যক্ষ শুধু আন্তরিক নয়, তিনি দক্ষ বটে। অর্থাৎ শুধু তাই নয়, কিন্তু আরো, এখানে নট অনলি বাট অলসো অতিরিক্ত তথ্য অর্থে আগে পরে দুটি গুণকে সামঞ্জস্য করতে, স্থাপন করার ক্ষেত্রে, অতিরিক্ত তথ্য প্রদান করার ক্ষেত্রে নট অনলি বাট অলসো ব্যবহার হয়েছে। তারপরে নেক্সট আরেকটি এক্সাম্পল দেখে নিব, আই উইল টেক টি অর কফি। আই উইল টেক টি অর কফি, অর্থাৎ আমি চা অথবা কফি নেব, যে কোনো একটি। এখানে অর অথবা অর্থে অতিরিক্ত তথ্য প্রদান অর্থে অরের ব্যবহার বসেছে। দেন সিরিয়াল নাম্বার 8 একটু দেখে নিব, এটি কি বসে, সাদৃশ্যমূলক তুলনা বোঝাতে ব্যবহৃত লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কিছু ওয়ার্ড বা ফ্রেজের ব্যবহার হয়ে থাকে বা বসে থাকে, এগুলো একটু দেখে নিব। কি অর্থে, সাদৃশ্যমূলক তুলনা বোঝাতে ব্যবহৃত লিঙ্কিং ওয়ার্ডস হিসেবে কিছু ওয়ার্ড বা ফ্রেজের ব্যবহার হয় বা বসে থাকে, যেগুলো যেমন কি কি, যেমন দেন, দেন দ্বারা দুটির মধ্যে তুলনা, চেয়ে অর্থে বসে। তারপরে ইন দ্য সেম ওয়ে, এস, সো এস, এটসেট্রা, এগুলোর ব্যবহার হয়ে থাকে। চলো কয়েকটি এক্সাম্পল দেখে নিই, এক্সাম্পল দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথম এক্সাম্পলটি কি, সুফিয়ান ইজ অ্যাজ ইন্টেলিজেন্ট অ্যাজ হিজ ব্রাদার। এখানে অ্যাজ দ্বারা কি বোঝানো হয়েছে, সমজাতীয় গুণের তুলনা বোঝানো হয়েছে। সুফিয়ান ইজ অ্যাজ ইন্টেলিজেন্ট অ্যাজ হিজ ব্রাদার, অর্থাৎ তার ভাইয়ের মতো সেও বুদ্ধিমান। এখানে সমজাতীয় গুণের তুলনা বোঝানো হয়েছে। তারপর নেক্সট এক্সাম্পলটি দেখে নিব, দিনা ইজ নট সো টল অ্যাজ হার সিস্টার। দিনা তার বোনের মতো এতটা লম্বা নয়। এখানে অসমজাতীয় গুণের তুলনা বোঝানো হয়েছে। অর্থাৎ সাদৃশ্য, বৈসাদৃশ্য অর্থে তুলনা বোঝানোর ক্ষেত্রে এই ধরনের লিঙ্কিং ওয়ার্ডস এর ব্যবহার বসে থাকে। দিনা ইজ নট সো টল অ্যাজ হার সিস্টার, এখানে অসমজাতীয় গুণের তুলনা বোঝানো হয়েছে সো এবং এস দ্বারা। তারপর আরেকটি দেখে নিব, এজ ইউ সো সো ইউ রিপ, যেমন কর্ম তেমন ফল, অর্থাৎ যেমন তেমন অর্থে। এখানে এস প্রথমে বসেছে, তারপরে বাক্যের প্রথমে বসেছে সো, এখানে যেমন, যেমন তেমন অর্থে, তুলনা বা সাদৃশ্য অর্থে এই ধরনের লিঙ্কিং ওয়ার্ডস এর ব্যবহার হয়ে থাকে। তারপরে নেক্সট আরেকটি এক্সাম্পল দেখে নিব, আই ওয়াজ এ ভিকটিম অফ সার্কামস্টেন্সেস, বেলাল ওয়াজ ভিকটিমাইজড ইন দ্য সেম ওয়ে। আমি ছিলাম পরিস্থিতির সম্মুখীন, পরিস্থিতির শিকার, বেলালও আমার মতো একই, ইন দ্য সেম ওয়ে, একইভাবে, একই রূপ পরিস্থিতির শিকার হয়েছিল। তারপরে নেক্সট লাস্ট এক্সাম্পলটি দেখে নিব, জালাল ইজ টলার দেন রমজান, অর্থাৎ রমজানের চেয়ে জালাল অধিকতর লম্বা। এখানে দেন দুটির মধ্যে তুলনা, চেয়ে অর্থে, তুলনা অর্থে দেনের ব্যবহার বসেছে। এগুলো লিঙ্কিং ওয়ার্ডস হিসেবে সেন্টেন্সে বসে থাকে। দেন সিরিয়াল নাম্বার 9 কি, বৈসাদৃশ্যমূলক তুলনা বোঝাতে লিঙ্কিং ওয়ার্ড সমূহ। অর্থাৎ বৈসাদৃশ্য অর্থে তুলনা বোঝাতে যে ধরনের লিঙ্কিং ওয়ার্ডস বসে থাকে, এগুলো সম্পর্কে একটু এখন আমরা জানবো। চলো দেখে নিই কি কি, যেমন ইনস্টিড, অন দ্য কন্ট্রারি, অন দ্য আদার হ্যান্ড, বাট, ইয়েট, স্টিল, হোয়াইল, হোয়ারেস, দো, অলদো, ইভেন দো, ডেসপাইট, ইন স্পাইট অফ, হাউএভার, এনিহাউ, অল দ্য সেম, নেভারদালেস ইত্যাদি। এগুলো বৈসাদৃশ্য তুলনা বোঝাতে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে সেন্টেন্সে বসে থাকে। চলো কয়েকটি এক্সাম্পল আমরা দেখে নেই। যেমন প্রথম এক্সাম্পলটি, ইট ইজ অল দ্য সেম ওয়েদার ইউ গো দেয়ার অর নট। ইট ইজ অল দ্য সেম, এখানে ব্র্যাকেট কি বসেছে, অল দ্য সেম ওয়েদার ইউ গো দেয়ার অর নট। এখানে অল দ্য সেম একটি বৈসাদৃশ্যমূলক লিঙ্কিং ওয়ার্ড হিসেবে সেন্টেন্সে বসেছে। তারপরে নেক্সট এক্সাম্পলটি আমরা দেখে নিব, সেটি হচ্ছে, ইউ কুড নট ডু ওয়েল ইন দ্য এক্সাম, হাউএভার এনিহাউ, হাউএভার এনিহাউ, যাই হোক যেভাবে হোক, ইউ উইল বি প্রমোটেড, তোমাকে
পরের ক্লাসে নেক্সট ক্লাসে উত্তীর্ণ করা হবে। এখানে হাউ এভার এনি হাউ বৈসাদৃশ্য অর্থে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কানেক্টরস হিসেবে বসেছে। দেন নেক্সট এক্সাম্পল দেখে নিব ডেসপাইট ইন স্পাইট অফ। ডেসপাইট সত্ত্বেও, ইন স্পাইট অফ দুইটার অর্থ একই। ডেসপাইট অর ইন স্পাইট অফ হার্ড ওয়ার্ক ইউ কুড নট সাকসিড, অর্থাৎ কঠোর পরিশ্রম করা সত্ত্বেও তুমি সফলতা অর্জন করতে পারোনি। দেন নেক্সট এক্সাম্পলটি দেখে নিব, সেটি হচ্ছে আই ওয়েন্ট আউট উইদাউট অ্যান আমব্রেলা ইভেন দো, যদিও ইট ওয়াজ রেনিং হেভিলি। এখানে ইভেন দো বৈসাদৃশ্য অর্থে কানেক্টরস হিসেবে বসেছে। আই ওয়েন্ট আউট উইদাউট অ্যান আমব্রেলা ইভেন দো ইট ওয়াজ রেনিং হেভিলি, যদিও বৃষ্টি হচ্ছিল, ভারী বৃষ্টিপাত হচ্ছিল, এই অর্থে ইভেন দো এর ব্যবহার হয়েছে। তারপরে নেক্সট এক্সাম্পলটি দেখে নিব, নোভা ওয়াজ সিক বিফোর হার এক্সাম নেভারদালেস শি ডিড ওয়েল ইন দ্য এক্সাম, অর্থাৎ নোভা তার পরীক্ষার আগে অসুস্থ ছিল, নেভারদালেস তথাপি সে পরীক্ষায় ভালো করেছিল। ডিয়ার লার্নার্স, এখন আমরা কি করব, এক্সারসাইজ একটু দেখে নিব। সেন্টেন্স কানেক্টরস এর এক্সারসাইজ দেখে নিব, কিভাবে আনসার করতে হয় এবং পরীক্ষাতে যেভাবে সে একটি মডেল, একটা एग्जांपल আমরা দেখে নিব। চলো एग्जांपलটি একটু দেখে নিই। এক্সারসাইজটি, এক্সারসাইজ সেন্টেন্স কানেক্টর, অর্থাৎ সেন্টেন্স কানেক্টরের এক্সারসাইজ একটা দেখে নিব। অর্থাৎ 10টি অপশন দেওয়া থাকবে এ থেকে জে পর্যন্ত। এখানে কি করতে হবে, লিংকিং ওয়ার্ড সেন্টেন্স কানেক্টরস ব্যবহার করতে হবে। আগের বাক্য পরের বাক্যটা বুঝে, কিভাবে অর্থটা বুঝে আলোচনা করতে হবে। আমরা একটি এক্সারসাইজ এখন আলোচনা করব, যাতে ডিয়ার লার্নার সহজে বুঝতে পারেন। এখন আমরা এক্সারসাইজটি দেখে নিব। প্রথম যে এক্সারসাইজটি আমরা দেখে নেই, বিষয়টি পড়ে নেই। যেমন আজকের টপিকটি এক্সারসাইজের, সেটি হচ্ছে মোবাইল ফোন সম্পর্কে। চলো একটু দেখে নেই। মোবাইল ফোন হ্যাজ অ্যাডেড এ নিউ ডাইমেনশন ইন আওয়ার কমিউনিকেশন সিস্টেম। কমপ্লিট একটি বাক্য শেষ হয়ে গেছে। ইট হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড ক্লোজার টু আস। তারপরে যে প্রথম কানেক্টর বা লিংকিং ওয়ার্ড সেন্টেন্স কানেক্টরটি বসেছে প্রথমে, ইনফ্যাক্ট, ইনডিড, প্রকৃতপক্ষে, মূলত, সত্যিকার অর্থে। ইট হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিকেশন ইজিয়ার, অর্থাৎ জগৎব্যাপী, বিশ্বব্যাপী কমিউনিকেশনটাকে মোবাইল আরো সহজতর করেছে। তারপরে উই ইউজ ইট ফর আওয়ার ডে টু ডে কমিউনিকেশন। তারপরে নেক্সট যে সেন্টেন্স কানেক্টর বসেছে, সো অথবা হ্যান্স, তাই, সুতরাং, it has been অথবা যেহেতু, it has been part and parcel in our life as we cannot go for a single day without using it, অর্থাৎ এটি ব্যবহার না করে আমরা একটি দিনও চলতে পারি না। এটি আমাদের জীবনের, দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। we can enjoy video songs etc on it। তারপরে বাক্যের শুরুতে কি বসেছে, besides, তাছাড়া, অধিকন্তু, we can enjoy the programs of radio and TV through it। তারপরে নেক্সট যে সেন্টেন্স কানেক্টরটি বসেছে, হাউএভার, যাই হোক, অধিকন্তু, ইটস প্রাইস ইজ নট সো হাই, এর মূল্য এতটা অধিক নয়। কমন পিপল ক্যান বাই ইট ইজিলি, সাধারণ মানুষ এটিকে সহজেই ক্রয় করতে পারে। তারপরে সেন্টেন্স কানেক্টর কি বসেছে, দাস, অনুরূপভাবে, ইট হ্যাজ প্রুভড ইটসেলফ এ ভেরি ইম্পর্টেন্ট থিং ইন আওয়ার ডেইলি লাইফ, আমাদের জীবনে যেটা একটি গুরুত্বপূর্ণ বিষয় তা প্রমাণ করতে সক্ষম হয়েছে, অর্থাৎ মোবাইল ছাড়া আমরা একদিনও চলতে পারি না। তারপরের বাক্যে নেক্সট কি বসেছে, বাট, এতটুকু, এর আগে যতটুকু আলোচনা করেছি মোবাইল ফোন সম্পর্কে, তার যে পজিটিভ সাইড আলোচনা করেছি, এখন কি আছে, বৈসাদৃশ্য, তার বিপরীত দিকটা। বাট মানে কি, কিন্তু, এখানে একটা বিষয় আছে, অর্থাৎ মোবাইল ফোন সম্পর্কে এতটুকু এর আগে যে আলোচনা করেছি ভালো সাইড। এখন আছে কি, নেক্সট যে এখন সেন্টেন্স কানেক্টরস এফ নম্বরে কি, বাট, কিন্তু, ইট হ্যাজ ডার্ক অ্যাসপেক্ট অলসো, তার কিছু খারাপ লক্ষণ বা বৈশিষ্ট্য আছে। যেমন ইয়ং বয়েজ এন্ড গার্লস এনজয় পর্নোগ্রাফি এন্ড অবসিন থিংস অন ইট, মোবাইল ফোনের মাধ্যমে ইয়ং জেনারেশন, যারা ইয়ং বয়েজ এন্ড গার্লস, পর্নোগ্রাফি এন্ড অবসিন, খারাপ কিছু দৃশ্য, ভিডিওস, বিভিন্ন কিছু দেখে থাকে মোবাইলের মাধ্যমে, এটা হচ্ছে মোবাইলের খারাপ লক্ষণ বা বৈশিষ্ট্য। তারপরে যে সেন্টেন্স কানেক্টরটি বসেছে কি, তার পরিণতিটা, ফলাফলটা, কনসিকুয়েন্টলি, এজ এ রেজাল্ট, এজ এ কনসিকুয়েন্স, এই তিনটার অর্থ একই, ফলে, পরিণামে, কি করে, দে আর গেটিং মোরালি ডেফ্রাইড, তারা নৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, নৈতিকভাবে তাদের নৈতিক অবক্ষয় হচ্ছে, তারা মোরালি ডেফ্রাইড হয়ে যাচ্ছে, নৈতিক গুণাবলী তাদের বিনষ্ট হচ্ছে। তারপরে আই নাম্বারে বসেছে কি, সো দেয়ারফর, সুতরাং, সেজন্য, তাই, উই মাস্ট বি কেয়ারফুল অ্যাবাউট দিস থিং, এটি সম্পর্কে আমাদের অবশ্যই সচেতন হওয়া উচিত। লাস্ট সেন্টেন্স কানেক্টর হচ্ছে কি, আদারওয়াইজ, অন্যথায়, it will lead our young generation on the way of darkness, অন্যথায় আমাদের নতুন প্রজন্মকে এই মোবাইল ফোন অন্ধকার জগতে নিয়ে যাবে।
ডিয়ার লার্নার্স, এই যে সেন্টেন্স কানেক্টর এক্সারসাইজ আলোচনা করলাম, সেন্টেন্স কানেক্টর একটা বাক্য থেকে আরেকটা বাক্যের যে আইডিয়াকে ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে যে সেন্টেন্সের শুরুতে বসেছে অর্থ অনুযায়ী অর্থটা বুঝে আমরা সেন্টেন্স কানেক্টরের যে এক্সারসাইজটা আলোচনা করেছি, আশা করি বিষয়টি ডিয়ার লার্নার্স অনেকটাই সহজ হয়ে যাবে। সেন্টেন্স কানেক্টর মূলত অধিকাংশ বাক্যের শুরুতে বসে, এই জন্য টপিকটির নাম দেওয়া হয়েছে সেন্টেন্স কানেক্টরস। বিশেষ করে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যারা ইংরেজি সেকেন্ড পেপারে কোয়েশ্চন 10 এই সেন্টেন্স কানেক্টর বিষয়টি আছে। তবে অধিকাংশ ক্ষেত্রে সেন্টেন্স কানেক্টর সেন্টেন্সের শুরুতে বসে থাকে, কিছু কিছু ক্ষেত্রে সেন্টেন্স কানেক্টর বাক্যের মধ্যে বসে থাকে, রিলেটিভ প্রোনাউন হিসেবে, কনজাংশন হিসেবে বাক্যের মধ্যে বসে থাকে, তবে অধিকাংশ ক্ষেত্রে বাক্যের শুরুতে বসে থাকে। অর্থাৎ সকল সেন্টেন্স কানেক্টরই লিঙ্কিং ওয়ার্ডস, কিন্তু সকল লিঙ্কিং ওয়ার্ড সেন্টেন্স কানেক্টর নয়। যেগুলো বাক্যের শুরুতে বেশি বসে থাকে এগুলোকে সেন্টেন্স কানেক্টর বলা হয়ে থাকে। ডিয়ার লার্নার্স, আজকে সেন্টেন্স কানেক্টর পার্ট 2 তে বিস্তারিত A to Z আলোচনা করেছি। আশা করি এই ক্লাসটি দেখে অনেকাংশে উপকৃত হবেন। তো আমার অনুরোধ সকলের প্রতি, আমার এই ইউনিক লার্নিং ইংলিশ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ, আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অপশন চালু রাখবেন, যাতে নতুন নতুন যে কোনো ক্লাসের পর ভিডিও আপলোড করার সাথে সাথে ক্লাস পেয়ে যান। তো ভবিষ্যতে আরো অনেক ক্লাস আপলোড করব, এবং অনেক ক্লাস, অসংখ্য ক্লাস আপলোড করেছি স্পোকেন ইংলিশের এবং গ্রামারের উপর বিভিন্ন ক্লাস। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, থ্যাংক ইউ।